মানুষের সাথে এত ঝগড়া থাকে, এত কিছু হয়, তারপরেও সে এরকম কখনো হয় না। আমাদের ভিতরে একটা ইয়া অনেক একটা মানুষ একটা কথা বলে ঠিকই করেছে, লস হলেও করেছে। এই জিনিসটা ওর মধ্যে আছে, আমার চলে মিশে টাকাই চেনে না, কিছু হচ্ছে না। ও যখন আসে একদিন কাজ করতে অনেক কাজ করে, তারপরে মনে করেন বললাম সিরাজগঞ্জে আরেকটা কাজ আছে, আপনি মনে করতে পারছেন না, ব্যস্ত মানুষ। ঠিক আছে, আপনি এখানে আসেন, পাওয়া লাগবে। বললেন আপনি ওদের কাছে মনে করেন সব কিছু ডেলিভার যেগুলো কাজ করতে হবে না, আমাদের কাছে সবই করি, তোমাদের কাছে গেলেই তুমি এটা হবে না, ওইটা করা যাবে না, মানে এরকম বলে, মানে একটু সাথে বলে। এদিকে জায়গাটা আরো বড় রাখছে, সামনের ব্যাপারটা কি সামনে আরো আগে আসলে ওইটা পুরো আবার এটা কি হয়েছে, ওই উঁচু না রেখে এমনি থাকলে মানে মানে না জায়গায় করলে ওটা না, ওটা আমি করে দেবো, ওটা আমি করে দেবো আগে ঠিকই করে। এখন লাস্ট পর্যন্ত যাচ্ছে না না ভাই, অ্যাঙ্গেল কর্কের জন্য। ও ওই যে অ্যাঙ্গেল সব কর্কের জন্য, হ্যাঁ এটা যদি আরো বাড়ায় নিতাম, ওই যে ওটা আমাদের মা ঠিকই ছিল ম্যাডাম, ওই যে ওই পাশে আবার জায়গা লাগতেছে। আচ্ছা আমি দিব নিতে, সমস্যা নেই। আরো যাবে তো ভাই, জায়গা একদম লাস্ট পর্যন্ত দিয়ে দেন, যদি একবার চলে যায় জায়গা অ্যাঙ্গেল করতেই ঠিক আছে, চাপায় এখন পিছনে চাপায় না। না ওইটা তো করলে আপনি টাকা পড়ে যাবেন, মানে এটা না রাখলে